হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম ডিমের খুব সুন্দর মজার একটি রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 3টা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে সুন্দরভাবে আমরা ফেটে নিতে হবে। হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন, হাফ চা চামচ আদা এবং সামান্য পরিমাণ জিরা এবং সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, এখন স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, এখন হাফ চা চামচের মতো লেবুর রস। এখন আমরা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা শেষ। এখন একটা বাটির মধ্যে, এরকম টাইপের বাটি হলেই ভালো হয়, একটু তেল ব্রাশ করে নিলাম যাতে আমাদের ডিমটা পরে ডিমটা আলমোল্ড করতে সুবিধা হয়। এখন আমরা সেই পাত্রে ঢেলে দিব, ঢাকনা দিয়ে লাগিয়ে দিব। আমি 5 মিনিট আগেই চুলায় প্যানটা বসিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এখন সেই পানির মধ্যে বাটিটা দিয়ে রাখলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 10 থেকে 15 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিলাম, একটা ছুরির সাহায্যে আমরা ডিমটা তুলে নিলাম এবং কিউব কিউব করে কেটে নিলাম। আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলু, কিউব করে একটা আলু কেটে রেখেছিলাম। এখন কড়াই বসাই দিলাম, 1 টেবিল চামচ তেল দিলাম। এখন আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো আমরা তুলে নিব এবং সেই তেলের মধ্যেই এই ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেল, আমরা ডিমগুলো এখন তুলে নিব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিলাম এবং একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন মাঝারি সাইজের 2টা পেঁয়াজ ভেজে নিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন 2টা এলাচ, একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। এক চামচ রসুন এবং 1 চামচ আদা পেস্ট, হাফ চা চামচ জিরা পেস্ট, 2 চামচ পেঁয়াজ পেস্ট এবং হাফ চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যে যেমন চায়। হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমরা ভালোভাবে কষিয়ে নিব এবং লবণ পরিমাণ মতো। মশলাটা এখন আমরা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। আমাদের মশলাটা কষানো হয়ে গেল। এখন সেই ডিম এবং আলু একসাথে আমরা দিয়ে দিব। আমাদের কষানো হয়ে গেল, আমরা 3 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা ডিম আলু ভালোভাবে কষানো হয়ে যায়। এখন আমরা কিছু সময় কষিয়ে নিব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরভাবে আমরা আবার 5 মিনিট কষিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিব, যতটুকু পরিমাণে আমরা ঝোল রাখবো তার চাইতে একটু বেশি দিব পানিটা। ঝোলটা একটু জালের দরকার আছে। আমাদের তরকারিটা হয়ে গেল, আমরা এখন নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার সুন্দর ডিমের একটি রেসিপি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে সেই সাথে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।